Welcome back to another new video in SD Bio Life with Life Science। দেখো WBSSC গ্রুপ সি এবং গ্রুপ ডির মডেল আনসার কি বেরিয়ে গেছে, তার মানে এক প্রকার রেজাল্টটাই বেরিয়ে গেছে। তার কারণ আমরা জেনে গেছি আমরা কে কত পাচ্ছি, মোটামুটি বুঝতে পেরে গেছি। শুধু আরেকটি জানার কথা রয়েছে যে কাট অফ কত যাবে দিলে সেটাই হচ্ছে রেজাল্ট। আমি ইন্টারভিউতে কল পাবো কিনা সেটাও আমরা মোটামুটি গেস করতে পারছি। মোটামুটি যা কাট অফ দেওয়া রয়েছে সেখান থেকে 1 মার্কের এদিক সেদিক হবে, আর বেশি কিছু হবে না। তো আমরা মোটামুটি বুঝতে পারছি আমি ইন্টারভিউতে কল পেতে যাচ্ছি না বা পাচ্ছি কি পাচ্ছি না। তার মানে এরপরেই একটা প্রশ্ন আসছে যে ইন্টারভিউ তাহলে কবে হবে এবং কার আগে হবে, গ্রুপ সি আগে হবে না গ্রুপ ডির আগে হবে? এই প্রশ্নের সাথে আমরা কিভাবে ইন্টারভিউ প্রস্তুতি নেব। গ্রুপ ডি সম্পর্কে ইন্টারভিউর প্রস্তুতির একটা সুন্দর ভিডিও দেওয়া আছে, খুব ভালো ভিউজ রয়েছে, অনেকেই দেখেছো তোমরা, কিন্তু যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। ডেসক্রিপশানে বা কমেন্ট পিনে তার লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিওটা দেখে নেবে, অবশ্যই 100% উপকৃত হবে। আমার সমস্ত অভিজ্ঞতা সেখানে দেওয়া রয়েছে। এবং তার সাথে গ্রুপ সির ক্ষেত্রে কয়েকটা ইম্পর্ট্যান্ট জায়গা রয়েছে, সেখানে টাইপিং টেস্ট এবং ইন্টারভিউ। কারণ এখানে 25 মার্ক রয়েছে, টাইপিংয়ের জন্য 15 মার্ক, ইন্টারভিউর জন্য 10 মার্ক। তাই গ্রুপ সির ক্ষেত্রে এই টাইপিং টেস্ট এবং ইন্টারভিউ দুটোই কিন্তু খুব ভালো একটা মার্কস র্যাঙ্ক করার জায়গা রয়েছে, এবং এটাই ঠিক করে দেবে তুমি চাকরিটা পাবে কিনা। তাই এই জায়গাটাকে তোমাকে আজকে ডিটেলসে আলোচনা করব, এবং তার সঙ্গে গ্রুপ ডির কিছু প্রশ্নাবলী নিয়ে আলোচনা করব, এবং বিশেষ করে টাইপিং টেস্টের জন্য টাইপিং টেস্ট কিভাবে হয় তার সম্পর্কে বলবো, সময় কত থাকবে, কি দেখা হবে টাইপিং টেস্টে, সেটা কিভাবে হবে, পরীক্ষার হলটা কীরকম হবে, সার্টিফিকেট তোমার যদি না থাকে কি করবে, বা যারা একদমই ভুলে গেছো টাইপিংগুলো বা একদমই জানো না টাইপিং, তার জন্য কি করবে, স্পিড কত লাগবে, বাংলা না ইংরেজিতে টাইপিং করতে হবে, এই সম্পর্কে যাবতীয় তথ্য। তার সাথে গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য একটা খুব দুর্দান্ত খবর রয়েছে, একটা ভালো ইন্টারভিউর বই রয়েছে, সেই বইটা সম্পর্কেও বলবো ডিটেলসে কি রয়েছে সেই বইতে, সেই বইটা পড়লে কি উপকার হবে সে সম্পর্কেও বলবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করে বন্ধুদের শেয়ার করে দেবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আমরা একটার পর একটা জিনিস নিয়ে আলোচনা করি। ইন্টারভিউ কবে হবে, কার আগে হবে, একটু পরে আসছি সেটাই। তার আগে আমরা জেনে নিই টাইপিং টেস্টটা কিভাবে হয়, সময় কত থাকে, এই রকম একটা ব্যাপার। দেখো 2016 সালের অভিজ্ঞতা থেকে বলছি, যেটা টাইপিং টেস্ট তোমাদের সিবিটি মোডে হবে, অর্থাৎ কম্পিউটার বেড টেস্ট মোডে হয়, এবং সেটা অনলাইনেই হবে। অর্থাৎ তুমি যাবে একটা হলে, তোমাকে নিয়ে যাবে, সেখানে 10 থেকে 15টা কম্পিউটার থাকবে, একসাথে 10-15 জনকে বসিয়ে দেওয়া হবে, এবং সেই এতে একটা কম্পিউটার স্ক্রিনেই একটা থাকবে, যেটা তুমি টাইপ করবে, একটা প্যারা দেওয়া থাকবে। সেই প্যারাটা হয়তো 200টা ওয়ার্ডের একটা প্যারা বা 220-25টা ওয়ার্ডের একটা প্যারাগ্রাফ দেওয়া থাকবে। সেই প্যারাগ্রাফটা দেখে দেখে তোমাকে টাইপিং করতে হবে, না দেখে কিছু নয়। এরকমই 2016 সালে হয়েছিল, এবং সেই টাইপিংটা কত না 10 মিনিটে তোমাকে 200টা ওয়ার্ড টাইপ করতে হবে, এবং সেটা নির্ভুলভাবে করতে হবে। এইটা হচ্ছে ব্যাপার, অ্যাকুরেসি বা প্রফিসিয়েন্সি, এটাকেই দেখা হবে। অর্থাৎ তুমি যে টাইপটা করেছো সেই টাইপটার তোমার স্পিড কত এবং অ্যাকুরেসি কতটা রয়েছে, সেটাই হচ্ছে প্রফিসিয়েন্সি টেস্ট। আর টাইপিং করতে পেরেছো কিনা সেটা হচ্ছে, এই নিয়ে 15 মার্কের পরীক্ষাটা হবে। এবার দেখো এই যে ব্যাপারটা থাকবে, সেই একটা হলের মধ্যে গিয়ে তোমাকে টাইপ করতে হবে, এটা কিন্তু ভালো করে প্র্যাকটিস করতে হবে। এখন যদি তোমার মিনিটে তুমি 10টা ওয়ার্ড করতে পারছো বা 20টা ওয়ার্ড করতে পারছো, বা 10 মিনিটে তুমি 200টা ওয়ার্ড করতে পারছো, তাহলে তুমি সেখানে গিয়ে কিন্তু 200টা ওয়ার্ড করতে পারবে না। এই জন্য এইখানেই তোমাকে স্পিডটা বাড়াতে হবে। হাতে অনেক সময় রয়েছে, কতদিন সময় রয়েছে সেটা তো পরে আসছি বললাম। তাই এখানে তোমাকে প্র্যাকটিসটা কিন্তু ভালো করে, তুমি যদি এখানে 30-এর কাছাকাছি স্পিড দিতে পারো তোমার বাড়িতে, বা তুমি যেখানে শিখছো বা শিখেছো সেখানে যদি দিতে পারো, তাহলে সেখানে তুমি ইজিলি 200টা ওয়ার্ড ক্রস করতে পারবে 10 মিনিটের মধ্যে। এবার যে এই কম্পিউটার টাইপ রিলেটেড যে প্রশ্নগুলো থাকে, যে আমার ভুল হয়ে গেছে আমি কি কারেকশান করতে পারবো, 100% করবে। তুমি মানে ব্যাকস্পেস দিতে পারবো, হ্যাঁ দিতে পারবে, ডিলিট করতে পারবে, সব কিছুই পারবে। 10 মিনিটে তুমি যা ইচ্ছা করে নাও। 10 মিনিটের পর তোমার স্ক্রিনেই দেখিয়ে দেবে তুমি কতগুলো ওয়ার্ড টাইপ করতে পেরেছো।
এবং সেখানে ভুল কতগুলো আছে সমস্ত কিছু, অর্থাৎ তুমি রেজাল্টটাই পেয়ে যাবে সেই কম্পিউটার স্ক্রিনের মধ্যে সমস্ত কিছু, কারণ সেটা অনলাইনে থাকবে, সমস্ত কিছু কম্পিউটার স্ক্রিনের উইন্ডোতে দেওয়া থাকবে, সব কিছুই দেখতে পাবে। তাই এই ব্যাপারগুলো যেহেতু পরীক্ষার হলে গিয়ে একটা একসাথে 15 জনের একটা ঠকঠকানি আওয়াজ এবং সেটা একটা বিরাট হেডেকের থাকে এবং টেনশানের থাকে, তাই তোমাকে স্পিডটা অ্যাকুরেসিটা বাড়িতেই তোমাকে করে নিতে হবে। তোমার যদি নিজের কম্পিউটার না থাকে, অনেকে বলবে তোমাকে মোবাইলে প্র্যাকটিস করে নাও, একদমই করবে না, কারণ পুরোপুরি কিবোর্ডে গিয়েই করতে হবে তোমাকে, সেইটা প্র্যাকটিস করো। তোমার যদি নিজের কম্পিউটার না থাকে, পাশাপাশি কোথাও একটা কম্পিউটার ইনস্টিটিউটে ভর্তি হয়ে যাও, যেখানে তোমাকে অল্প পয়সায় শিখিয়ে দেবে বিভিন্ন কেন্দ্র সরকারের প্রকল্প বা রাজ্য সরকারের প্রকল্পগুলো যে চলছে বিভিন্ন কম্পিউটার সেন্টারগুলোতে, সেইখানে খুব অল্প খরচে তুমি কম্পিউটারটা শিখে নিতে পারবে। যারা একদমই শেখোনি তারা অবশ্যই শিখে নেবে, যারা শিখেছো তারা একটু স্পিডটা বাড়িয়ে নেবে, যেভাবে হোক ম্যানেজ করে তোমার নিজের মতো। তবে মোবাইলে করতে যেও না, মোবাইলের কিপ্যাড, সেখানের কিপ্যাডে গেলে তোমার প্র্যাকটিসটা কাজে কোনো কিছুই লাগবে না, এবং সেখানকার যে টেনশানের একটা মহল থাকবে সেই মহলটাকে অতিক্রম করতে পারবে না। তাই অ্যাকুরেসিটা কিন্তু খুব ঠিকঠাক হওয়া দরকার, কারণ তুমি 100% অ্যাকুরেসি করলে কিন্তু তোমার চাকরিটা নিশ্চিত হবে। তাই নির্ভুলভাবে করতে হবে, ডিলিট ফিলিট ব্যাকস্পেস সমস্ত কিছু যা ইচ্ছে করার করতে পারো, কিন্তু সমস্ত কিছু সেই 10 মিনিটের মধ্যেই করতে হবে। এই হচ্ছে ব্যাপার, স্পিড ফিট সমস্ত কিছু বললাম, এটাই হচ্ছে কম্পিউটার প্রফিসিয়েন্সি। অনেকে বলবে স্যার সেখানে কি কোনো কম্পিউটার নিয়ে প্রশ্ন জিজ্ঞেস করা হবে? না, সেখানে কম্পিউটার নিয়ে কোনো প্রশ্ন নেই, শুধু টাইপ করবে উঠে আসবে না। এবার বাংলায় করব না ইংরেজি করব টাইপিংটা তোমরা বাংলায় করতে যেও না, যারা খুব দক্ষ ছাড়া বাংলায় করতে পারবে না, কারণ সেখানে যদি বাংলার সফটওয়্যার চেঞ্জ করে দেয়, মানে অভ্র দিয়ে দেয় বা অন্য কিছু দিয়ে দেয়, তাহলে কিন্তু তুমি হড়বড় হয়ে যাবে। এবং বাংলাতে এত যুক্তাক্ষর আছে, সেখানে একটু বানান ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে বা স্পিড কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সবসময় ইংরেজিতে করবে, এবং ইংরেজি সব জায়গায় একই রকমের থাকবে, ইউনিভার্সাল থাকে সেটা মোটামুটি। সেখানে তুমি যা বাড়িতে যেরকম প্র্যাকটিস করে যাবে সেখানেও সব কিছু সেরকম পাবে, তাই তোমার স্পিডটা কিন্তু সেখানে ভালো থাকবে এবং অ্যাকুরেসিটা ভালো থাকবে, ভুল হওয়ার সম্ভাবনা কম হবে। তাই বাংলায় একদম করতে যেও না, ইংরেজিতে করো, করলে সবচেয়ে ভালো হবে, তোমার সুবিধা হবে। এবারে আসি গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য একটা ভালো বইয়ের কথা যেটা বলছিলাম। এই বইটা হচ্ছে কি WBSSC গ্রুপ সি গ্রুপ ডি ইন্টারভিউ গাইড বুক, শুধুমাত্র ইন্টারভিউর জন্য এই গাইড বুকটা রয়েছে। রামকৃষ্ণ মণ্ডলের লেখা এবং পার্থ প্রতিম রায়ের লেখা। এই বইটা ফ্লিপকার্ট, অ্যামাজন বা বুক স্টলে অর্ডার দিলেই পাবে, যেখানে দেখবে ভালো ডিসকাউন্ট পাচ্ছ সেখানে নেবে। কিন্তু একটা কথা মনে রাখবে, একদম লেটেস্ট এডিশানটা দেবে। আমি যে ছবিটা দেখাচ্ছি এটা কিন্তু 2026-এর ফেব্রুয়ারি মাসের এডিশান, লাস্ট এডিশান। তাই এই বইটা কিন্তু তোমরা জোগাড় করতে পারো যদি যার প্রয়োজন মনে করো। প্রয়োজন না মনে করলে, যে বললাম যে এই বইতে যে প্রশ্ন উত্তরগুলো লেখা আছে সেইগুলোই যে তোমাকে জিজ্ঞেস করবে তার কোনো মানে নেই। ইন্টারভিউর কোনো সিলেবাস হয় না। হ্যাঁ, কাউকে হয়তো কোনো জিকে টিকে কম্পিউটার কিছুই জিজ্ঞেস করলো না, কেমন আছেন, এই সব হ্যান ত্যান গল্প করেই ছেড়ে দেবে। হ্যাঁ, তারই মধ্যে দু একটা কথা জেনে নেবে, ব্যাস। কিন্তু তবুও এই বইগুলো পড়লে হয়তো কিছু নিজের কনফিডেন্স বাড়বে, তুমি বুঝতে পারবে মহলটা কি প্রশ্ন হতে পারে, কি হয়। স্যার তো এক্সপিরিয়েন্স লোকেরা লেখেন এই বইগুলো। তো যাই হোক, এই বইটা দেখতে পারো। এই বইতে একদম বিভিন্ন রকমের পরামর্শ রয়েছে, বিভিন্ন প্রশ্নের সম্ভাব্য প্রশ্নের আদর্শ উত্তর দেওয়া রয়েছে, ইন্টারভিউ কী এবং কেন প্রয়োজন হয়, এই গ্রুপ সির পদের কাজ কি, গ্রুপ ডি পদের কাজ কি করতে হয়, পোশাক, তোমার আচরণ কেমন হবে, আত্মবিশ্বাস, বাচনভঙ্গি কীরকমভাবে প্রশ্নের উত্তর বলবে, অশিক্ষক কর্মীদের ভূমিকা কি স্কুলের মধ্যে, কারিগরি শিক্ষার ব্যবস্থা এবং জেলাভিত্তিক কিছু প্রশ্ন উত্তর ইম্পর্টেন্ট। কারণ তুমি যে জেলার থেকে যাচ্ছ সেই জেলা সম্পর্কে দু একটা কথাও জিজ্ঞেস করতে পারে। এই সমস্ত কিছু এই বইতে কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। এই বইটা প্রয়োজন মনে করলে কেনো, না হলে কেনার দরকার নেই। এবার আসি যে ইন্টারভিউটা কবে হবে এবং কার আগে হবে। দেখো, 31 আগস্টের আগে কিন্তু এই প্রক্রিয়ার কোনো কিছুই শুরু হবে না। তাই আগস্টের দিকেই হয়তো রেজাল্ট বেরোতে পারে বা ইন্টারভিউর জন্য কল হতে পারে, এবং ইন্টারভিউটা শুরু হবে কিন্তু সেপ্টেম্বর নাগাদ, অর্থাৎ পুজোর আগে ইন্টারভিউ হবে। এখন অনেকেই বারবার প্রশ্ন করছো, স্যার এই গ্রুপ সি গ্রুপ ডি রিক্রুটমেন্টটা কি পুজোর আগে হয়ে যাবে? পুজোর আগে হওয়ার সম্ভাবনা, হয়তো প্রক্রিয়া শুরু হবে, কিন্তু পুরো পুজোর আগে আমার মনে হচ্ছে না, হবে না, পুজোর পরেই হবে। কারণ পুজোর আগে ইন্টারভিউ প্রক্রিয়াগুলো শেষ করতে হবে, কারণ অনেকগুলো স্কুল সার্ভিস কমিশনের হাতে কাজ রয়েছে। কিন্তু পুজোর পরেই কিন্তু তোমাদের
রিক্রুটমেন্টগুলো হবে বলে আশা করা যায়। তো ইন্টারভিউটা কার হবে, গ্রুপ সি গ্রুপ সির আগে হবে না গ্রুপ ডির আগে হবে, এটা একটা অনেকের প্রশ্ন। গ্রুপ সির আগে হবে, কারণ গ্রুপ সির ক্ষেত্রে দুটো ধাপ রয়েছে, একটা হচ্ছে কম্পিউটার টেস্ট বা টাইপিং টেস্ট রয়েছে এবং তার সঙ্গে ইন্টারভিউ 10 মার্ক, তাই গ্রুপ সির একটা আগে হবে। গ্রুপ ডিটা তো অনেক কম মার্কের ব্যাপার এবং তাই গ্রুপ ডিটা কিন্তু সেকেন্ড স্লটে হবে।